তো গাইজ আমরাই রেডি হয়ে গেছি, আর এই যে শুনকু রেডি হয়ে গেছে, বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। এই বলি তোমার মুখটা একটু। গাইজ আমরা শিয়ালদা থেকে বালিগঞ্জে চলে এসেছি, একটুখানি গড়িয়াহাট এসেছিলাম। হে গাইজ, গুড মর্নিং, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল অ্যান্ড আই হোপ তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো এখন আমি সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর দেখো রিহু আর রিহুর পাপা এখনও ঘুমাচ্ছে, ওরা এখনও ওঠেনি, ওদেরকে এখন ডেকে তুলবো। তো এখন তো 7টা বেজে গেছে, এখন তাড়াতাড়ি করে রেডি করব। আমি রেডি হবো, ঘরফরগুলো গোছাবো, অনেক কাজ রয়েছে। 8:40 বেরোতে হবে আমার হাতে, আর আমার হাতে জাস্ট 1 ঘন্টা টাইম আছে, তার মধ্যে আমাকে সব কাজ করে নিতে হবে। তো চলো আমি তাড়াতাড়ি করে ওদের ডেকে তুলি, তারপর আস্তে আস্তে রেডি হতে হবে। আমি তো রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, আর আমি এখন রিহুকে রেডি করবো, কারণ অলরেডি 8টা বেজে গেছে, ও এখনো ঘুমিয়ে রয়েছে। তো এখন আমি ওকে রেডি করবো, ঘুম থেকে তুলতে হবে। বাবু মশাই সেই কালকে ঘুম আর আজকে ঘুম, এখনো ঘুমাচ্ছে তো ঘুমাচ্ছে। রিহু, ও রিহু, সোনা পাপাই, সোনা পাপা, মর্নিং বলে দাও তো সবাইকে, বলে দাও তো গুড মর্নিং। তাকাতেই পাচ্ছে না, ঘুমের জ্বালা আমার ছেলেটা। গুড মর্নিং বলে দাও তো, ওই যে সবাইকে একটু বলে তো গুড মর্নিং, চোখ বন্ধ হয়ে যাচ্ছে। পাপাকে রেডি করবো, মর্নিং শোনাই, কটি কইছো বাবা। আমরাই রেডি হয়ে গেছি, আর এই যে শুনকু রেডি হয়ে গেছে, বাইক নিয়ে দাঁড়িয়ে আছে। তো এখন আমরা বেরোবো, তো চলো যাই, গিয়ে ট্রেনটা ধরতে হবে খুব তাড়াতাড়ি। আগে ট্রেনে উঠি, তারপর তোমাদের সাথে। গাইজ আমরা এখানে ওয়েটিং রুমে বসে আছি, এখন দেখো। এই বলো তোমার মুখটা একটু। 10টার সময় আসতে বলে আমাদেরকে এখন 11টা বাজে দিচ্ছে। আমরা এখন এখানে বসে আছি, কখন হবে জানি না, গরমে পুরো ঘেমে স্নান করে যাচ্ছে। আর এই জন্য রিহু বাবা এখানে ঘুমিয়ে পড়েছে, দেখি কখন হয়, হয়ে গেলে এখান থেকে বেরিয়ে যাবো তাড়াতাড়ি করে। প্রচণ্ড খেতে পেয়েছি, কালকে এত তোড়জোড় করে রান্না করলাম, সত্যিকারের কথা, কিন্তু খেতে পারলাম না। গাইজ আমরা শিয়ালদা থেকে বালিগঞ্জে চলে এসেছি, একটুখানি গড়িয়াহাট এসেছিলাম অনেক দিন পরে। তো আজকে এই গড়িয়াহাটে একটুখানি টুকটাক কেনাকাটি করলাম। আমার একটা গলার হার নেওয়া ছিল, কারণ পুজোতে যে শাড়িগুলো সিলেক্ট করেছিলাম পরবো বলে আগের বছরে যেহেতু, তো তার জন্য কিছু জুয়েলারি প্রয়োজন ছিল, সেগুলো নিতে এসেছিলাম। এখন নেওয়া হয়ে গেছে, তো এখন আমি যাচ্ছি বাসে করে বাড়ি যাব, কারণ ট্রেনে আর এই দুপুরবেলা উঠবো না, ট্রেনে প্রচণ্ড ভিড় হবে। তো এখন আমি চলে যাচ্ছি বাস ধরবো বলে, তাহলে আগে বাসে উঠে পড়ি ঝপ করে। 218 মনে হয় চলে এসেছে। আমরা এই জাস্ট বাস থেকে নামলাম, আমারও অবস্থা খুব খারাপ, আর পল্লবীর অবস্থাও খুব খারাপ। এটা একদম হাঁটতেই পারছে না, পুরো বেকার হয়ে গেছে, পুরো একদম মানে এনার্জি লেস দেন হয়ে গেছে। এখন যাচ্ছি অটোতে উঠবো, তারপর যাবো বাড়িতে বাবা, তারপর একটু ফ্রেশ হবো, একটু শান্তি ছক করে গিয়ে অটোটা ধরি। চলো আগে অটোতে উঠবো। তো গাইজ দেখো আমি বাড়িতে চলে এসেছি, এখন বাজে তো 3:30 বেজে গেছে, অলরেডি 4:45 বাজতে যায়।
তো বাড়িতে এসেছি আর ইহু দেখো এখানে খেলা করছে বিছানায়, পল্লবী বাড়ি চলে গেছে। তো এখানে বসে আছি আর আমি না পারছি বসতে, মানে এত শরীর খারাপ। এইটুকু রাস্তায় এলাম, এত কষ্ট করে এসেছি, মানে সেই কষ্টের কোনো মানে সীমা রেখা হয় না। ভগবানকে বলি যেন এরকম কষ্ট যেন কারণ না হয়। বসে শান্তি নেই, খেয়ে শান্তি নেই, দাঁড়িয়ে শান্তি নেই, না হাঁটতে পারছি না শুতে পারছি, এরকম জ্বালা। আর আমার শরীর খারাপটা হচ্ছে, আমি তোমাদেরকে বলিনি কখনো, আমার শরীর খারাপটা হচ্ছে আমার বিয়ের আগে, অনেক আগে। আমার যখন আমি মনে হয় সবে ফার্স্ট ইয়ারে পড়ি, তখন আমার অর্শ ছিল। 1 বছর আমি অর্শর জন্য ভুগেছি, মানে এত হারে ব্লিডিং হতো, আমি পটিতে যেতে পর্যন্ত ভয় পেতাম। তারপরে হচ্ছে মোটামুটি ওষুধ টষুধ খাওয়ার পরে 1 বছর পরে মোটামুটি সুস্থ হয়ে গেছি। তারপরে সব রকম খাওয়া দাওয়া করতে পারতাম, কোনো অসুবিধা হতো না। আর এখন বাবুকে মানে বাবু পেটে আসার পরে যখন আমি হাসপাতালে অ্যাডমিট হলাম, তখন ওখান থেকে এত হাই পাওয়ারে মানে ওষুধগুলো দিয়েছে, কড়া কড়া ওষুধ দিয়েছে। তো সেই ওষুধগুলো খাওয়ার পরে আমার শরীরটা কষে গেছে। হাসপাতালে যে 7 দিন ছিলাম, ওই 7 দিন আমার পটি হয়নি। তো 7 দিন পরে যখন বাড়ি ফিরেছি, তো আবার সেই পুরনো রোগটা আমার শুরু হয়েছে। সেই হারে আমার ব্লিডিং হচ্ছে, মানে আগে আমার যে পরিমাণে ব্লিডিং হতো তার থেকেও এখন অনেক বেশি পরিমাণ ব্লিডিং হচ্ছে। আর পটির থেকে আসার পরে আমি না পারি হাঁটতে, না পারি বসতে, না পারি শুতে, কোনোটাই শান্তি নেই। মানে পুরো 12 ঘন্টা আমার কন্টিনিউ এরকম যন্ত্রণা করবে। 12 ঘন্টা পরে, পায়খানা থেকে আসার 12 ঘন্টা পরে আমার যন্ত্রণা আস্তে আস্তে কমে যাবে। এখন এই যে যন্ত্রণা হচ্ছে, মানে বাচ্চা হওয়ার সময় মানে মানুষের এইরকম কষ্ট হয় না। মানে আমার যে কী কষ্ট হচ্ছে কি বলবো, শুধু মুখটা দেখে বোঝা যায় না, ভেতরটা আমার পুরো মানে কি বলবো, আমি বুঝতে পারছি যে এরকম যেন কারণ নয়। যাদের এই সমস্যা রয়েছে তারাই জানবে যে আমি কীভাবে বলতে চাইছি, যে কী বলতে চাইছি, কী সমস্যা আর কীরকম প্রবলেম ফেস করতে হয়, তারাই জানে। তো এসেছি, অনেক কষ্ট করে বাড়ি অবধি পৌঁছেছি। এখনও কাজ যোগ, একটু খাওয়াবো, ভাত ওখানে বসিয়ে দিয়েছি। সকালে তো আমি ভাত করতে পারিনি, ভাত বসিয়ে দিয়েছি। আর আমি আজকে গড়িয়াহাটে গিয়েছিলাম, একটা কানের আর একটা গলার সেট নিয়েছি, তোমাদেরকে দেখাবো আমি এরকম নিয়েছি। ওখানে কাজ যোগ আগে খাইয়ে ঠান্ডা করে নিই, তারপর তোমাদেরকে দেখাবো। তো গাইস দেখো, রিউকে আমি এই যে সবে মাত্র ঘুম পাড়িয়েছি। আজকে ওর শরীরটা প্রচণ্ড খারাপ, তো ওই জন্য ম্যাজ করছে। আর এতটা জার্নি করে এসেছে তো খুব কাঁদছিল। তো সবে ওকে ঘুম পাড়িয়েছি, আর ওকে ঘুম পাড়াতে অলরেডি 4:30 বেজে গেছে। আর আমি এই যে দেখো সবে ভাত আর কালকে মাছের তরকারি করে রেখেছিলাম, তো সেই মাছের তরকারি আর ভাত নিয়ে এই মাত্র জাস্ট বসেছি খেতে। তো এখন আমি খেয়ে নেব, চলো ঝট করে খেয়ে নিই, কারণ ও উঠে গেলে আবার আমার তখন খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়েছিলাম। এত শরীর খারাপ লাগছিল যে ঘুমিয়ে পড়েছি, আর উঠতেও ইচ্ছা করছিল না। আর রিহু দেখো এখানে এখন ঘুমিয়ে রয়েছে, ওরও মানে খুব জার্নি হয়ে গেছে, একদম জার্নি করতে পারে না। আর যেহেতু একদমই ছোট, আর এটা তো যাওয়ারই ছিল, ওর জন্যই যাওয়া হয়েছে। তো এখন দেখো কি ঘুমিয়ে আছে, মানে অসারে ঘুমিয়ে আছে, কোনো সেন্স নেই। আর আমিও ওকে কোলের মধ্যে নিয়ে ঘুমিয়েছিলাম, তো মাঝখানে আবার একটু উঠে গেছিলো, তারপর আবার একটু খাইয়ে দিলে আবার ঘুমিয়ে পড়েছে। আর আমিও ওইভাবে সেন্সলেসের মতন ঘুমিয়ে পড়েছিলাম। ইনফ্যাক্ট আমারও মানে কোনো সেন্স ছিল না, মানে কেউ এসে ডেকেছে কিনা আমি জানিও না, ডাকলেও আমি শুনতে পাইনি। তো উঠে দেখলাম যে অলরেডি 7:20 বেজে গেছে। তো ভাবলাম বিকেলবেলা একটু বেরোবার, শরীরটা ভালোও লাগছে না, মানে হাত পা পুরো বিষের মতন ব্যথা, মানে কি বলবো, হাঁটাচলাও করতে পারছি না, এত ব্যথা করছে। তো এখন দেখছি অনেকটা রাতও হয়ে গেছে, তো আর ইচ্ছাও করছিল না ভিডিও করতে। তো ভাবলাম যে না, আমি দেখাবো, ভাবলাম যে কি কিনেছি, তো সেটা যদি না দেখাই তখন একটা বিচ্ছির ব্যাপার হয়ে যাবে। তো ওই জন্য আমি আমি জাস্ট দুটো জুয়েলারি নিতেই গিয়েছিলাম গড়িয়াহাটে। আমি বাড়িতেই চলে আসছিলাম 11টা বাজে, ট্রেনে এত ভিড় যে শিয়ালদা থেকে উঠে আমি জায়গা পাইনি। তো ভাবলাম তাহলে যাই, গিয়ে গড়িয়াহাট থেকে ঘুরে আসি। তো ওখান থেকে এলাম। আমি পুজোর সময় যেই শাড়িটা পরবো বলে সিলেক্ট করেছি, তো তার সঙ্গে পরার মতন সেরকম কোনো জুয়েলারি আমার নেই, যেহেতু অনেক দিন হয়েছে আমি সেরকম কিছু কেনাকাটি করছি না নিজের জন্য। কারণ কি, আমি প্রেগনেন্ট থাকাকালীন তো একদমই বেরোতাম না, তখন সাজগোজ নিয়ে অতটা চর্চাও করতাম না, সেই সূত্রে আমার কিছু কেনাও হতো না। তো ওই জন্য অনেক দিন কিছুই কেনাকাটি করা হয় না, তো তাই জন্য কিছুই নেই। আর শাড়িটা আগের বছর নিয়েছি ঠিক কথা, রিসেন্ট সবে মানে এই 2 দিন হলো আমি জাস্ট ব্লাউজটা বানালাম, এতদিন বানাইনি, পরেছিল। তো আমি একটা অক্সিডাইজের গলার হার নিয়েছিলাম, দেখো এরকম টাইপসের, এই যে দেখা যাচ্ছে ভালো করে, এরকম একটা অক্সিডাইজের হার নিয়েছি। এটা নর্মালি যে কোনো হ্যান্ডলুমের সাথে পরার জন্য। আর একটা কানের দুল নিয়েছি, এই যে দেখো এরকম একটা কানের দুল নিয়েছি মাল্টি কালারে, যাতে সব কিছুর সাথে পরা যায়। তো এই দুটোই আমি নিয়েছিলাম অ্যাকচুয়ালি, স্পেশালি এইটা নিতে গেছিলাম আর ওটাই নিতে গেছিলাম। মানে একটা ভেবেছিলাম মাল্টি কালারের ইয়াররিংস নেবো, যেটা কিনা আমি যে কোনো শাড়ির সাথে পরতে পারবো, আর একটা ভেবেছিলাম অক্সিডাইজের হার নেবো।
কিন্তু রিহু এত কাজ ছিল, মানে ওর খুব কষ্ট হচ্ছিল, তো ভালো করে দোকানে আমি মানে দেখতেও পাচ্ছিলাম না যে কী নেব। কোনো রকম তাড়াহুড়ো করে নিয়ে মোটামুটি চলে এসেছি। খুব কাজ ছিল দুপুরবেলা, যাই হোক ভালো করে পছন্দও করতে পারিনি, হাতের সামনে যেটুকু পেয়েছি সেটাই নিয়ে চলে এসেছি। আর আমারও খুব কষ্ট হচ্ছিলো কন্টিনিউ ওকে কোলে নিয়ে, আর আমি কোথাও বসতেও পারছিলাম না, এত কষ্ট হচ্ছিলো যে ওকে নিয়ে একটু বসে শান্তি পাবো সেটাও আমার হচ্ছিলো, মানে কোথাও গিয়ে আমি রিল্যাক্স ফিল করতে পারছি না। তো যাই হোক এইগুলোই নিয়েছি, আর আজকে আর বেশি কিছু বলবো না, কারণ একটু শরীরটা ভালো নেই, এনার্জি নেই, প্রচণ্ড শরীর খারাপ লাগছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটাকে। আমি নতুন ভিডিও চাইলে যাতে তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। তো চলো এখন তো গুড নাইট হয়ে গেছে, 9টা অলরেডি বেজে গেছে, 9:20 হয়ে গেছে, শুনতে এখনও আসেনি। আর কালকে তো আমাদের বাড়িতে পুজো হবে, প্রত্যেক বছর পুজোটা হয়, কিন্তু এই বছর আমি দিতে পারবো না, আমার শরীরও ভালো নেই, আর দ্বিতীয় কথা এত ছোটো বাচ্চা নেই, আমি তেমন কিছু অ্যারেঞ্জমেন্টও করতে পারবো না। ওই মানে কোনো রকম ছোটো করে নিজের মতন করে নিজে যেটুকু পারবো দেবো। তো চলো তার জন্য অনেক কিছু জোগাড় যন্ত্র করতে হবে, গোছে কাজ করতে হবে, সন্তু বাড়িতে আসলে ওইগুলো করব, এখন অনেক কাজ রয়েছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে গুড নাইট, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, চলো টাটা।